ওইটা তো নিয়ম হয়ে লাইভ আইছে না ঢুকছে তো চলতেছে কি কথা গান বাড়ি তো একটা বাকি দুবারে ঝড়ের কবলে আশ্রয় নিয়েছে এই পাখিগুলা, চড়ুই পাখিগুলা। যাত্রাবাড়ি পাহাড়ের ভিতর। এখান থেকে হবে আরে ভাই কত কষ্ট পাখিগুলা আমাদের থাকার অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু এগুলার জায়গা নেই থাকতে। অনেক পাখি মরা জ্বরের কবলে একটা অনেক বেশি আহত হয়েছে, দেখে এটার আমরা চিকিৎসা নিব। দুঃখের বিষয় কিছু পাখি মারাও গেছে। এদের জন্য খুবই অনুশোচনা এদেরকে আমরা ডিস্টার্ব না করি থাকি, কেন এদের মতো জ্বরের কবল শেষ হইলেই আশা করি চলে যাবে। ধন্যবাদ সবাইকে। মজা বলতে আচ্ছা পাড়া মনে হয় কি মেহনত গেছিলেন কোট বয়সেন কোট বন দিয়ে কোট বনে কোট হ্যাঁ